আসসালামু আলাইকুম। তৈবা শখের রান্নাঘরে আমি রুজি। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি দুরন্ত স্বাদের ডিমের রেসিপি। এই রেসিপিটা রান্না না করে খেলে বুঝতেই পারবেন না কতটা মজার এই রেসিপিটা। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা টেনে দেখবেন না, পুরাটা ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করবেন। আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, হাত চেটে পুটে খাবেন। তাহলে চলেন যাই দেখে আসি এই রেসিপিটা। প্রথমত চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল, দিচ্ছি একটা তেজপাতা, দিচ্ছি 4টা এলাচ, 2টা দারচিনি, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ টমেটো কুচি। টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে এই রেসিপির স্বাদ অনেকটাই বেড়ে যায়। 2 মিনিটের ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি টমেটোটা সফট হয়ে আসার জন্য। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে আমি তেলের সাথে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পানি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে আমি তেলের সাথে একটু নেড়ে মিশিয়ে নিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 বাটি পানি। পানিটা দিয়ে আবারও আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মনে হচ্ছে আর একটু পানি লাগবে, সেজন্য আবারও আমি একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ এই পানির ভিতরেই ডিমটা রান্না হবে। ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করতেছি বলক আসা পর্যন্ত। এই তো বলক এসে পড়েছে। এখন আমি একটু নেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি একে একে ডিম। আমি এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম কম বেশি নিয়ে নেবেন, তার সাথে উপকরণগুলোও কম বেশি করে নেবেন। ডিমটা দিয়ে এখন আমি নেড়ে দিব না, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রান্না করে নিব। তার মাঝে দিয়ে আমি ঢাকনাটা উঠিয়ে আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি, যাতে করে তলানিতে লেগে না যায়। আর দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ ফালি, দিচ্ছি 1 মুঠো ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও আমি একটু আলতোভাবে নেড়ে নিচ্ছি। নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য দমে রেখে দিব। দেখেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকে অনুরোধ করতেছি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এ পর্যায়ে এসে কারেন্ট চলে গেছে, সেজন্য তরকারির কালারটা একটু ফ্যাকাশা দেখাচ্ছে, কিন্তু কালারটা ভিডিওতে যেরকম ফ্যাকাশা দেখাচ্ছে আসলে কিন্তু এরকম না। দেখতেও অনেকটাই লোভনীয় হয়েছে, খেতেও অনেকটা মজার হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানেই বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো